আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা খুবই সাধারণ, সবাই বাড়িতে বসেই করতে পারেন। এখন ডাক্তাররা বলছে এবং আইসিএমআর থেকেও বলছে যে কী করে ভেপার নিলেও এই করোনা থেকে আমরা মুক্তি পেতে পারি বা শ্বাসকষ্ট থেকে কী করে মুক্তি পেতে পারি। মানে করোনা যে ভাইরাস তাদের লাং ক্যাপাসিটিটাকে ড্যামেজ করে বা শ্বাসকষ্টের প্রবলেম হয়, সেই প্রবলেম থেকে কী করে মুক্তি পাবো, এটা বাড়িতে বসেই আপনারা করতে পারেন। কী করে আমরা ভেপারটা নেব, জাস্ট একটা গরম জল নেবে বাড়িতে নেবেন, বাড়িতে বা ভেপারের যে এখন মেশিন বেরিয়েছে সেগুলো নিতে পারেন। কারণ সবার ক্ষেত্রে তো মেশিন না ইউজ করা বা পাওয়া সম্ভব না। মানে জাস্ট একটু গরম জল করবেন যাতে ভেপারটা ওঠে, মানে গরমের ভাবটা ওঠে। তারপরে কি করতে হবে, আমি মুখটা ঢেকে নিয়ে গিয়ে নাক দিয়ে নেবে এবং ছাড়বেন। মুখ দিয়ে নাক দিয়ে নিলেন, মুখ দিয়ে নাক দিয়ে নিলেন এবং ছাড়লেন। সিস্টেমটা হচ্ছে কি, আপনি কভার করে নিতে পারেন, কভার করে আবার হাত দিয়ে জাস্ট কভার করে নিয়ে বড় বড় গ্র্যাপ করে নিয়ে মুখ দিয়ে ছাড়বেন। আবার অপোজিট ডাইরেকশনে মুখ দিয়ে নিতে পারেন। তার মানে ইন আউট ব্রিদিংয়ের যে দম নেওয়া ছাড়া যে ব্যাপারটা, সেই প্রসেসটা আমরা ভালোভাবে করতে পারি। আর একটা জিনিস বলে দিই আপনাদের, এই যে কভার করে নেওয়া মানে পুরো ভেপারটা যাচ্ছে। আর বাবাদের একটা কথা বলি, অনেকেই অনেক রকম কথা বলবেন, সিম্পল, কিচ্ছু দরকার নেই, জাস্ট গরমে যে ভাবটা ওঠে সেই ভাবটা নিতে হবে, কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই, প্লেন। এবং এটা বাচ্চা বুড়ো কোনো প্রবলেম নেই, যাদের সুগার আছে তারাও করতে পারে, হার্ট ডিজিজের প্রবলেম তারাও করতে পারে, এবং সমস্ত টাইপের লোক ছোটো থেকে বড় সবাই এই ব্রিদিং এক্সারসাইজটা নিতে পারে। আর ব্রিদিং এই প্রসেসটা আলাদা বলছি কি, ভেপারটা নিয়ে মুখ দিয়ে আমরা ছাড়তে পারি। এটা কভারটা আমি এরকম দেখালাম যে কভারটা কিভাবে নিতে হয় মাথার প্রতি ঢেকে, এবং এটা 1.5 থেকে 2 ফুট দূরত্বে করলে সব থেকে ভালো। 1.5 থেকে 2 ফুট যখন আমি কভারটা করবো, এরকম ভাবে কভারটা নিয়ে আমি কভার করবো, তাহলে 1.5 থেকে 2 ফুট দূরত্ব থাকলে সব থেকে ভালো। আর সবসময় তো আমি এই বিষয় নিয়ে বলেছি, আগের ভিডিওতে আমি বলে দিচ্ছি কীভাবে এক্সারসাইজ করতে হবে। তো আমি বলে রাখি, সবসময় এই সকালবেলা যদি বাড়ি থেকে একবার করতে পারেন, বা বিকেলে যখন অফিসে থেকে বা কাজকর্ম থেকে যখন ফিরবেন, বাড়িতে ঢোকার আগেও এটাই ভেপারটা নিতে পারেন এবং উষ্ণ গরম জল খান, এতেই দেখবেন আপনারটা অনেক থেকে কোভিড থেকে মুক্তি পাবেন। আর একটা জিনিস আমি আগের ভিডিওতে বলেছি, পালস অক্সিমিটার, এটা কিন্তু মাস্ট। পালস অক্সিমিটারটা অবশ্যই ইউজ করুন, তাদের বাড়িতেই বুঝতে পারবেন যে আপনার অক্সিজেন লেভেলটা কীভাবে কমে যাচ্ছে। অনেক ক্ষেত্রে বোঝা যায় না, তবে আমরা মেন্টেমেন্ট ভ্যারি করে দেখেছি, অনেক ক্ষেত্রে বোঝা যায় না, শ্বাসকষ্ট হচ্ছে, ভেতরে হচ্ছে, কিন্তু সে বুঝে না, ওটা আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ওদের বলছি ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন অবশ্যই, এবং পার ডে আপনার যদি জ্বর থাকে তাহলে টেস্ট অবশ্যই করবেন, কোভিডের টেস্ট। তাহলে আবারও বলি, ভেপারটা সিম্পল জিনিস, বাইরে উষ্ণ গরম জল করে যে ভাবটা উঠবে সেটা নাক দিয়ে নেবেন, আর এই ডায়াফ্রামটাকে যত বড় এক্সপ্যান্ড করা, ফোরানোর চেষ্টা করবেন। যত আমি নেবো দাম, দেখুন ডায়াফ্রামটা বড় হচ্ছে না। মুখ দিয়ে ছাড়ার একদম সরু, যত আস্তে আস্তে ছাড়া যায় তাহলে লাং ক্যাপাসিটিটা বাড়বে। এই বিষয় নিয়ে আগে ভিডিওটা ফলো করবেন, এই ভিডিওটা ফলো করবেন। আর বারবার যদি একটা কথা বলি, ভালো লাগলে আমার ভিডিও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।